ওয়েলকাম টু ইংলিশ ক্লাস উইথ মোহাম্মদ আব্দুল আলিম স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড 2017 সালের কানেক্টরে তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আব্দুল আলিম, নাহিদা আলিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর এই যে আজকের বিষয়টি হলো, আমরা একটু প্যাসেজটা দেখব। ইট ওয়াজ দ্য নাইট বিফোর মাই ম্যাথ এক্সাম ইন দ্য সেকেন্ড সেমিস্টার। দ্বিতীয় সেমিস্টারে আমার যখন ম্যাথ এক্সাম ছিল, তার ওই রাতে I could not do better in the math exam of first semester. আমি আমার ফার্স্ট সেমিস্টারের ম্যাথে খুব ভালো করিনি। সো বা দেয়ার ফর বাই হ্যান্স আই ওয়াজ রিয়েলি সিরিয়াস অ্যাবাউট দ্য এক্সাম। তাহলে আমি একটা উপাদান দেখলাম যে আমার এইটা ছিল যে আমি সেকেন্ড সেমিস্টারের প্রস্তুতি নিব। ফার্স্টের প্রস্তুতিটা, ফার্স্ট এক্সামটা আমার খুব ভালো হয়নি, তাই আমি খুব সিরিয়াস ছিলাম অ্যাবাউট দ্য এক্সাম। মোরওভার আই ওয়াজ কেয়ারফুল এনাফ not to spend a single moment in vain. একটা মুহূর্ত যেন নষ্ট না হয়, এই জন্য আমি সচেতন ছিলাম, কেয়ারফুল, যত্নবান ছিলাম। তারা মোরওভার, এটার পাশাপাশি, বাট দ্য নাইট ডিড নট পাস স্মুথলি অ্যাট অল। কিন্তু রাতটা খুব ভালোভাবে পার হলো না অ্যাকচুয়ালি, বাট ট্রুলি স্পিকিং ইট ওয়াজ ফুল অফ মিসহ্যাপস। দুর্ঘটনায় ভরপুর ছিল। সাডেনলি বা অল অফ এ সাডেন দ্য ইলেকট্রিসিটি ওয়েন্ট আউট। হঠাৎ করে খেয়াল করে দেখলাম কি কারেন্ট নাই। I waited for it for about an hour. আমি এই ইলেকট্রিসিটির জন্য 1 ঘন্টা অপেক্ষা করলাম। However, there is no sign of its coming. এটা আসার কোনো সম্ভাবনাই ছিল না। Then I lighted a candle and began to study again. আমি মোমবাতি জ্বালালাম এবং আবার পড়তে আরম্ভ করলাম। The flickering light of the candle was creating problems for me. আমার খুব অসুবিধা হচ্ছিল। শীঘ্রই I began to feel a bad headache. আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হলো। I really wanted to get rid of it. আমি কি করলাম, এটা থেকে বাঁচতে চেয়েছিলাম। So I left my reading room. আমি আমার পড়ার ঘর থেকে বের হয়ে I stood in the balcony for some time, began to get better. একটু ভালো হওয়ার চেষ্টা করলাম বেলকনিতে, but could not stay there for long. অনেকক্ষণ থাকতে পারলাম না। So soon বা after a little while বা after that, তারপরে I left the place. আমি জায়গাটা ত্যাগ করলাম। However, যাই হোক, I went to my reading room again. আবার গেলাম, but I could not concentrate on my study. কিন্তু আমি রুমে আবার গেলাম, কিন্তু পড়াই মনোযোগী হতে পারিনি। সো তাই আমি কি করলাম, my tension began to rise. মানে আমার চিন্তাটা আরও বেড়ে গেল। যেহেতু ঘরে যেতে পারলাম, ঘরে গেলাম কিন্তু পড়তে পারলাম না, তাই আমার মাথার চিন্তা বেড়ে গেল। I thought, আমি ভাবলাম যে I could not be able to finish my preparation. আমি আমার যে প্রস্তুতিটা শেষই করতে পারবো না। I became so worried that, এটা মূলত এই যে so ... যে দ্যাটের ব্যবহার আছে, এটা I became so worried that, আমি এত উদ্বিগ্ন হয়েছিলাম যে I felt nervous, আমি বিচলিত হয়ে গেছিলাম। Meanwhile, ওই সময় the electricity came, ইলেকট্রিসিটি আসলো, and I could finish my study within 2 hours. 2 ঘন্টার মধ্যে আমি আমার পড়া শেষ করলাম। অ্যাট লাস্ট বা দেন বা অবশেষে I went to bed with a happy mind. আমি মোটামুটি একটা ভালো মেজাজ নিয়ে কী করলাম, তুমি আমার বিছানায় গেলাম। এই ছিল আসলে দিনাজপুর বোর্ড 2017 সালের কানেক্টর। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে এবং আরও বেশি ক্লাস পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।